দুইটা আখ কেটে আমি এই 6টা চোখ পেলাম। এই যে ইক্ষু চাষি, এই যে আমি এখন ইক্ষু চাষি, কত বড় ইক্ষু। ইক্ষু, এই ইক্ষু এখন লাগাবো। ইক্ষুর গায়ে যে চোখগুলো আছে, চোখগুলা কেটে কেটে নিব। এই যে চোখ, এইটা চোখ, এই চোখে এখান থেকে আর এখান থেকে কেটে কেটে মাটিতে বসায় ইক্ষুর চারা তুলবো। বন্ধুরা, আপনারা অপেক্ষায় থাকবেন আপনারা অবশ্যই। লতির চারার মতো এটাও দেখাবো ইনশাল্লাহ, যে কিভাবে কাটতে হবে চোখগুলো। এই যে এখানে একটা কাটবা, আর এখানে একটা কাটো। হ্যাঁ, কাটো, ক্রস করে কাটো। বিসমিল্লাহ। বাস বাস। দুইটা আখ কেটে আমি এই 6টা চোখ পেলাম। সবগুলোতে চোখ আছে, এই চোখগুলো এখন আমি লাগাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। লাগিয়ে দিলাম। এটা সাইড করে লাগাতে বলছে, মানে চোখটা সাইডে থাকবে। এই কচুর লতিটাও ঠিক আমি এইভাবেই লাগিয়েছিলাম, মাশাআল্লাহ হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা লাগাই দেবো আমি। এখানে একটা লাগাবো, আগে জায়গাগুলো সেট করে নিই। তারপরে এখানে একটা লাগাবো, তারপরে এখানে একটা লাগাবো, তারপরে এখানে একটা লাগাবো, তারপরে এইখানে একটা লাগাবো। এই চোখটা লাগানোর আগে মাটিটা একটু গর্ত করে নিব আমি, যেহেতু বর্ষার দিন মাটি প্যাকড হয়ে গেছে খুব, মানে মাটি এত টাইট হয়ে গেছে, মাটি হাত দিয়ে সরানো মেলানো করা যাচ্ছে না। আমি একটু এই চোখটা সাইডে রাখবো। হ্যাঁ, চোখটা সাইডে রেখে তারপর চতুর্দিকে মাটি দিয়ে দেবো। চোখটা একটু থাক, মাটির মধ্যে বসতে বসতে এটা ঠিক হয়ে যাবে। এই যে এইভাবে পুরাটাই, পুরা চারির মধ্যে একটা সিমেন্টের চারির মধ্যে আমি মাটির চারি সিমেন্ট দিয়ে করা এটা করে দিলাম, মাটিটা কাভার করে দিলাম। আল্লাহ যদি রহম করে তাহলে উঠবে। পানি আর দিব না, প্রচুর পানি আছে। এইখানে আমার অ্যাডেনিয়ামের চারা দেওয়া আছে, যে ছোট ছোট অ্যাডেনিয়ামের চারা। এই যে এই বর্ষার দিন অ্যাডেনিয়ামের চারা খুব ভালো হয় না, তবু আমি সাথে সাথে বীজ হওয়ার পরপরই আমি এটাকে লাগিয়ে দিয়েছিলাম। তো বেশ কিছু অ্যাডেনিয়ামের চারা এর আগেও তুলেছি, এখনো বুনেছি। এই যে এর মধ্যে আছে ছোট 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 ছোট। এগুলো চারা বড় হলে আবার আমি ফুল পর্যন্ত হবে, তখন আমি আবার এগুলা পলিব্যাগে দিব। পলিব্যাগে দিয়ে দিয়ে চারাগুলো তৈরি করব। তারপরে যে যা নিবেন, সবাইকে একটা করে চারা আমি গিফট দিই, যে চাই তাকে দিয়ে দিই। কারণ এত ফুল অ্যাডেনিয়ামের গাছ তো এত রাখার দরকার নেই, এদের কোনো যত্ন করতে হয় না, খুব ভালো ধরনের গাছ এগুলা।